আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের। সাধারণত আমরা খিচুড়ি, পোলাও অথবা বিরিয়ানি রান্না করে থাকি বৃষ্টির এই সিজনে। তবে আজকে ভিন্নভাবে খুব সহজেই চেষ্টা করেছি একটি নতুন রেসিপি ট্রাই করতে। আর এটা হচ্ছে চিকেন পোলাও। চিকেন পোলাও রেসিপি রান্নাটা এত বেশি সহজ যে কেউ চাইলে এটা তৈরি করতে পারে। প্রথমে আমি এখানে 5-6 পিসের মতো মাংসের টুকরা নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। সামান্য লবণ আর লেবুর রস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি। বেশি কিছু ম্যারিনেট করার প্রয়োজন নেই, অল্প এই লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করলেই চলবে। তারপর চলে যাচ্ছি রান্নায়। এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাথে 3 চা চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে। এই রান্নায় 3 থেকে 4টা উপাদান অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। তার মধ্যে হচ্ছে একটি ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার পারফেক্ট টেস্টটা আপনি পাবেন। তারপর এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে ছিল এলাচ 5-6টার মতো, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে, তবে বেশি ভাজার প্রয়োজন নেই। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরে বাটা। অন্য আর কোনো মশলা এখানে ইউজ করছি না, যেমন মরিচ, হলুদ, বাটা মশলা, বিভিন্ন ধরনের এইসব কিছু অ্যাড করছি না। খুব অল্প মশলায় এই রান্নাটা কমপ্লিট করা যায়। ম্যারিনেট করা মাংসগুলো এখন অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে বেশ কিছুক্ষণ পেঁয়াজ মরিচের সাথে ভেজে নেব। আর এখানে কাঁচামরিচ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এটাতে মরিচ ইউজ করছি না, একটু স্পাইসির জন্য কাঁচামরিচটা ইউজ করেছি। বাই দ্য ওয়ে, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাতে করে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি সবার আগে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্টস করবেন আপনার মূল্যবান মতামত জানাতে। এখন সেকেন্ড যে বিশেষ উপাদানটি ইউজ করছি সেটা হচ্ছে গুঁড়া দুধ। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে গুঁড়া দুধটা ইউজ করতে। আমি এখানে 2 চা চামচের মতো পাউডার মিল্ক ইউজ করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আমি আগে একবার ম্যারিনেট করার সময় ইউজ করেছি, সেজন্য একটু বুঝে শুনে ইউজ করতে হবে। গুঁড়া দুধ দেওয়ার পর ভালোভাবে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর 3 নাম্বার যে উপাদানটা এখানে ইউজ করতে হবে, যেটা না করলেই নয়, অবশ্যই চেষ্টা করবেন এটা ইউজ করতে, সেটা হচ্ছে গরম মশলা। আমি এখানে আজকে ইউজ করেছি আমার হোমমেড গরম মশলা পাউডার। আপনারা চাইলে বাজার থেকে গরম মশলার পাউডার যেটা, সেটা ইউজ করতে পারেন, তবে অবশ্যই দেখবেন সেটার মধ্যে উপাদান জয়ত্রী এবং জয়ফলের উপাদানটা আছে কি না। আজকে আমি যে গরম মশলাটা এখানে ইউজ করছি সেটার মধ্যে সব ধরনের গরম মশলার যে উপাদান সেটা এখানে রয়েছে, যেমন জয়ফল, জয়ত্রী এবং এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা ইত্যাদি। এখানে যেহেতু আমি 5-6 পিস মতো চিকেন নিয়েছি, চালের পরিমাণটাও নিয়েছি অল্প, হাফ কেজির মতো, মানে 500 গ্রাম। ভালোভাবে চালটা এখানে মিশিয়ে নিয়েছি আর এখন আমি পানি দিয়ে দিচ্ছি। চালটা আমি আজকে নিয়েছি কালো জিরা যে চাল, সেটা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড মিল্ক। চালের পরিমাণটা যেহেতু 500 গ্রামের মতো, তা 1.5 গুণ পানি ইউজ করতে হবে। আর 1.5 গুণের জন্য এখানে আমি দিয়েছি পানির পরিমাণটা এবং দুধের পরিমাণটা মিলে প্রায় 750 ml মতো, মানে প্রায় 1.5 গুণ।
চালের পরিমাণ থেকে 1.5 গুণ পানি ইউজ করেছি, আর এটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যখন এই পর্যায়ে আসবে তখন একটু নেড়েচেড়ে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আর এখানে এই পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে দিলে চালটা খুব ভালো হয় এবং কোনো ধরনের চাল সিদ্ধ বাকি থাকে না। 4 নাম্বার যে মোস্ট ইম্পর্ট্যান্ট উপাদানের মধ্যে আরেকটি হচ্ছে গোলাপ জল। অবশ্যই চেষ্টা করবেন গোলাপ জলটা এই রান্নায় ইউজ করতে, তাহলে এই চিকেন পোলাওয়ের রেসিপিটা পারফেক্ট হবে। গোলাপ জলটা দেওয়ার পর ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সিম্পল এই রান্না, কিন্তু খেতে খুব অসাধারণ। ব্যাচেলর থেকে যে কেউ এটা খুব ভালোভাবে রান্না করতে পারবে। নতুন রাঁধুনিদের জন্য আরও বেশি সহজ হবে এই রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি তাওয়ার মধ্যে দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ দমে রাখার পর এটা এখন সার্ভ করে নিচ্ছি। গরম গরম চিকেন পোলাও সার্ভ করতে পারেন লেবু, কাঁচামরিচ, পেঁয়াজের সাথে। খেতে কিন্তু বেশ মজা। বিরিয়ানি, খিচুড়ি এবং তেহরির যে টেস্ট, তার থেকে টোটালি ভিন্ন একটি টেস্ট পেতে চাইলে এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছেও বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আজকের এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাতে করে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।